আসসালামু আলাইকুম। অ্যাক্টিভিটিস অফ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে ওয়ালটনের ফ্রিজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে কুরবানি ঈদের আসন্ন যে কুরবানি ঈদ আসতেছে তার অফার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে সবসময় আপনার টাইমলাইনে পেয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই ওয়ালটনের আপনার ছোটোর ভিতর ফ্রিজগুলা, এটা হলো ওয়ালটনের ছোট সাইজের ফ্রিজ, মিডিয়াম রেঞ্জ বলে এগুলোকে, মানে লো মিডিয়াম। তো ফ্রিজটির মডেল হচ্ছে WFD1F3 ফ্রিজের মডেল। ফ্রিজের ভিতরে আপনার গ্যাস ব্যবহার করা আছে হলো 8600 গ্যাস। আপনার যার গ্রোস ভলিউম হলো 176 লিটার আর নেট ভলিউম হলো 163 লিটার। এটার ভিতর স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। ফ্রিজটিতে আপনার বিএসটিআই অনুমোদিত 5 স্টার এনার্জি রেটিংয়ে 5 স্টার মার্ক পাওয়া। এটা হলো উপরেরটা হলো ফ্রিজের ডিপের অংশ, দেখতে পাচ্ছেন আপনারা। উপরে হলো ফ্রিজের ডিপ অংশ আর নিচ হলো নর্মাল অংশ। যাদের মিডিয়াম রেঞ্জের বাজেট, যাদের পরিবার ছোট, তারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। ফ্রিজের দাম হলো 30,490 টাকা। এই ফ্রিজটির দাম বর্তমানে দেওয়া আছে 30,490 টাকা। কুরবানি ঈদ উপলক্ষে আপনার প্রত্যেকটা ফ্রিজে আপনার নগদ 15% ছাড় পাবেন। এই ফ্রিজটাতে আপনারা 15% ছাড় পেয়ে যাচ্ছেন। এখন যে ফ্রিজটি দেখাচ্ছি সেটা হলো ওয়ালটনের 13 13.5 সেফটির ফ্রিজ, যার মডেল নাম্বার হলো WFB2E0। এটা দেখুন WFB2E0, যার গ্রোস ভলিউম হলো 250 লিটার আর নেট ভলিউম হলো 244 লিটার। ফ্রিজটিতে আর 600 গ্যাস ব্যবহার করা আর স্টেবিলাইজার লাগানো আছে আর 100% কপার কন্ডেন্সার। 100% কপার কন্ডেন্সার, যার কপার কন্ডেন্সার হওয়ার কারণে আপনার ফ্রিজটির স্থায়িত্ব 20 থেকে 30 বছর বাড়িয়ে দিবে। তো ফ্রিজটি যদি আপনাদের খুলে দেখাই, এটা হলো ফ্রিজের উপরে হলো ফ্রিজের এটা ডিপ অংশ আর নিচেরটা হলো ফ্রিজের নর্মাল অংশ। তো দূর থেকে যদি আপনাদের দেখাই, ফ্রিজটি দেখতে এইরকম। তো ফ্রিজটির দাম বর্তমানে ফ্রিজটির দাম দেওয়া আছে হলো 37,990 টাকা। বর্তমানে ফ্রিজটির দাম দেওয়া আছে 37,990 টাকা। আর এখান থেকেও আপনারা এই ফ্রিজটি কিনলে 15% ছাড় পেয়ে যাচ্ছেন। এটা এই অফার আসন্ন কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটি বলবৎ থাকবে। এখন যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন সেটা ওয়ালটনের 13.5 সেফটির ফ্রিজ, যার মডেল নাম্বার হলো WFA2D4। এটার ভিতরে স্টেবিলাইজার লাগানো আছে, যার গ্রোস ভলিউম হলো 244 লিটার আর নেট ভলিউম হলো 220 লিটার। এটার দাম 60,990 টাকা। এটার ভিতরেও আপনারা 15% ছাড় পেয়ে যাচ্ছেন। ফ্রিজটি যদি আপনাদের এটা খুলে দেখাই, ফ্রিজটির এটা হলো ডিপ অংশ আর এটা হলো নর্মাল অংশ। মূলত 40/60 আপনার রেঞ্জের ফ্রিজ, নর্মাল হলো 60 আর আপনার ডিপ হলো 40। যারা পরিবার মিডিয়াম পরিবার, তারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। মোটামুটি ফ্রিজের আপনার ভিতরে জায়গা অনেক ভালো আছে। অনেকে আপনার ড্রয়ার ফ্রিজ চান,
ড্রয়ার ফ্রিজের ভিতরে আপনারা আবার ডিসপ্লে চান, সামনে ডিসপ্লেযুক্ত ফ্রিজ অনেকের পছন্দ হয়, তাহলে যদি তাদের পছন্দ তারা এই ফ্রিজটি ট্রাই করতে পারেন। তো ফ্রিজটিতে আপনার এটা হলো ডিসপ্লে লাগানো আছে উপরে, এখানে আপনার ফ্রিজের টেম্পারেচার আর রেফ্রিজারেটরের টেম্পারেচার আপনার দেখাবে, আর ইকো ফ্রেন্ডলি মোড থাকলে এখানে আপনার লাইট জ্বলে থাকবে। তো ফ্রিজটি আপনার মডেল নাম্বার হলো WFB2B6, যার মডেল নাম্বার, যার ভিতরে গ্যাস ব্যবহার করা আছে R600A গ্যাস, যার ভিতরে কপার কন্ডেন্সার 100% কপার কন্ডেন্সার, যার রেটেড ভোল্টেজ হলো 252 লিটার, আর রেটেড নেট ভোল্টেজ যার গ্রোস ভলিউম হলো 252 লিটার আর নেট ভলিউম হলো 238 লিটার। তো ফ্রিজটি যদি আপনাদের খুলে দেখাই, ফ্রিজটির আপনার উপর হলো নর্মাল অংশ আর নিচে হলো ফ্রিজের ডিপ অংশ। ডিপে অনেকগুলো আপনার পকেট দেওয়া আছে, অনেকগুলো ড্রয়ার দেওয়া আছে, আপনি চাইলে আপনার মন মতো আপনার জিনিস আলাদা আলাদা করে রাখতে পারবেন। তো এটার ভিতরে কিন্তু স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। আপনারা ওই ফ্রিজটা নিয়ে শুধু কারেন্টে দিয়ে লাগিয়ে দিবেন, তাহলেই চলবে। আপনার ফ্রিজটির দাম বর্তমানে, এই ফ্রিজটির দাম আছে হলো 37,490 টাকা। বর্তমানে এই ফ্রিজটির দাম আছে 37,490 টাকা। আসন্ন ঈদ উপলক্ষে এইটাতে 15% ছাড় থাকছে। আপনারা যারা ক্রয় করতে চান দ্রুত ক্রয় করতে পারেন। আমরা অনেকে ওই আপনার মোটামুটি বড় ফ্রিজের ভিতরে ডিপ ফ্রিজ খুঁজি, ড্রয়ার ডিপ খুঁজি। ওই অনেকে আপনারা রিকোয়েস্ট করেন যে বড় ড্রয়ার ডিপ দেখান, তো আপনাদের জন্য সেটা হলো আপনার ওয়ালটনের নতুন বের করছে WFE 3X9, যার আপনার 50x50 ড্রয়ার এবং ডিপ। আপনাদের ভিতরে কি খুলে দেখাই, এটা হলো উপরেরটা হলো আপনার নর্মাল অংশ আর নিচেরটা হলো এটা ডিপ অংশ। ডিপের ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় ড্রয়ার, আপনার ভিতরে অনেক প্রচুর জায়গা আছে। আপনারা যাদের বড় বড় ডিপ প্রয়োজন তারা এটা নিতে পারেন। উপরে আপনার আইস ট্রে আছে। এটা হলো আপনার ভিতরে কিন্তু প্রচুর জায়গা, যদি আপনারা দেখাইতে চাই, দেখেন কতটুকু জায়গা এখান থেকে বাইরে থেকে ভিতর পর্যন্ত। তো এই ফ্রিজটির ভিতরে আপনার যার গ্রোস ভলিউম হলো 309 লিটার আর নেট ভলিউম হলো 270 লিটার, যার মডেল হলো WFE 3X9, যার রেটেড ভোল্টেজ 220 থেকে 240, আর এগুলো তো ম্যানুফ্যাকচার আপনার জার্মানি টেকনোলজি ব্যবহার করা হয়। এখানে কিন্তু 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে। কপার কন্ডেন্সার মূলত হলো আপনার ফ্রিজের তামার দেওয়ার কারণে আপনার ফ্রিজের স্থায়িত্বটা বেড়ে যায় আর কারেন্ট অনেক কম ব্যবহৃত হয়। স্টেবিলাইজার লাগানো আছে ফ্রিজটিতে। ফ্রিজটি ওয়ালটনের নতুন ফ্রিজের ভিতরে একটি, যার বর্তমান প্রাইস দেওয়া আছে হলো 39,990 টাকা। 39,990 টাকা। এখন চলে যাচ্ছে আরেকটি ফ্রিজে। এটা হলো ওয়ালটনের 16.5 সেফটির ফ্রিজ, 16.5 সেফটি। এখানে আপনারা পাশাপাশি দুইটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, একটি হলো মডেল একই কিন্তু একটা হলো নন ইনভার্টার আর একটা হলো ইনভার্টার। বিষয়টা খেয়াল করবেন। এখানে আপনাদের নন ইনভার্টারের দাম দেওয়া ছিল 38,490 টাকা আর ইনভার্টারের দাম দেওয়া আছে 39,490 টাকা, যার মডেল নাম্বার হলো WFE 2N5। আবার বলছি WFE 2N5, যার মডেল নাম্বার। দুইটাতেই আপনার 316 লিটার গ্রোস ভলিউম, নেট ভলিউম হলো 295 লিটার। এখানে আপনার স্টেবিলাইজার দুইটাতেই লাগানো আছে, এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন নেই।
কিন্তু ইনভার্টার ফ্রিজে আপনার একটা নতুনত্ব হলো আপনার ইনভার্টার টেকনোলজি ইউজ করা, তার সাথে আলট্রা এনার্জি সেভার। এটা কিন্তু আলট্রা এনার্জি সেভার। আর বিএসটিআই অনুমোদিত দুইটাই, বিএসটিআই অনুমোদিত 5 স্টার রেটিং পাওয়া দুইটাই। ভিতরের জায়গাও সেম, ভিতরের জায়গাও সেম, দুইটা ফ্রিজের ভিতরেই আপনারা দেখেন এটার ভিতরেও সেম জায়গা, আবার এটার ভিতরে সেম জায়গা। তো ফ্রিজটির দাম 1000 টাকা কম বেশি। আশা করি 1000 টাকা কম বেশি হলে আপনারা নন ইনভার্টার না নিয়ে ইনভার্টার ইউজ করবেন, কারণ ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার ফ্রিজ দুটি ভিতরে বর্তমানে 15% ছাড় চলছে। যাদের প্রয়োজন তারা এই কোরবানি ঈদের অফারেই কিনে নিতে পারেন, কারণ বর্তমানে ফ্রিজের দাম ঊর্ধ্বমুখী। আপনারা যাদের প্রয়োজন দ্রুত ক্রয় করতে পারেন, কারণ দাম হয়তোবা কিছুদিন পর কমতেও পারে, বাড়তেও পারে, আসলে ঠিক বলা যাইতেছে না। এটা হলো ওয়ালটনের 17.5 সিফটির ফ্রিজ, যার মডেল নাম্বার হলো WFE 3A2, যার গ্রোস ভলিউম হলো 312 লিটার আর নেট ভলিউম হলো 290 লিটার। এটার ভিতরে আপনার এই ডিপের অংশ এরকম, ডিপ কিন্তু অনেক বড় ডিপ, এটা আপনি কিন্তু ছোট ডিপ না, অনেক বড় ডিপ, ভিতরে প্রচুর জায়গা। আর এটা হলো ফ্রিজের নর্মাল অংশ। তো ডিপ এবং নর্মাল 50/50। যাদের আপনার ডিপ নর্মাল একটু বড় সড়ো লাগে তারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। এটাতেও কিন্তু বিএসটিআই অনুমোদিত আপনার এনার্জি রেটিংয়ে 5 স্টার মার্ক পাওয়া। আপনার আলট্রা এনার্জি সেভার এটাতে নাই, যার আপনার এটা কিন্তু R600 গ্যাস ব্যবহার করা। আর এটার ভিতরে স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। তো আবার বলে দিচ্ছে এই ফ্রিজটির প্রাইস হলো 41,990 টাকা। যাদের একটু বড় সাইজের ফ্রিজ দরকার তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। ওয়ালটনের মোটামুটি বড় ফ্রিজগুলোর ভিতরে এইটি একটি, যাদের পরিবারে অনেক মানুষ, প্রচুর জায়গা প্রয়োজন হয়, তারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। ফ্রিজের ভিতরে শুধু জায়গায় আর জায়গা, আপনি অনেক বেশি জায়গা, আপনার জায়গার কোনো শেষ হবে না। যারা বড় ফ্রিজ প্রয়োজন যাদের, তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। ফ্রিজটির নতুনত্ব হলো ফ্রিজগুলোতে কিন্তু আপনার ডিপেও পকেট ব্যবহার করা আছে, চাইলে আপনি যে কোনো ছোট ছোট জিনিস এখানে আপনার ফ্রিজ আপ করে রাখতে পারবেন। আর রেফ্রিজারেটরের যে অংশটা আছে, মানে নর্মাল অংশ, এটাতেও আপনার খুব আকর্ষণীয় পকেট ব্যবহার করা আছে। আর ফ্রিজের প্রত্যেকটির ভিতরে কিন্তু ডিমের কেস দেয়া আছে, আমি যেটা বলিনি। আর আপনার আইস ট্রে দেয়া আছে, চামিচ দেয়া আছে। তো ফ্রিজ দেখতে ভিতরে এরকম, যার মডেল নাম্বার হলো WFC 3X7, রেটেড ভোল্টেজ 220 থেকে 240, রেটেড ফ্রিকোয়েন্সি হলো আপনার 50 হার্জের, যার গ্রোস ভলিউম হলো 307 লিটার আর নেট ভলিউম হলো 301 লিটার। আপনার টেকনোলজি হলো আপনার জানুয়ারি টেকনোলজি ইউজ করা, আর কুলিং টেকনোলজি হলো DECS। আর ভিতরে কিন্তু R600 এর গ্যাস ব্যবহার করা, যার স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। ফ্রিজটির বর্তমান দাম হলো 39,590 টাকা। আপনারা 39,590 টাকা দিয়ে আকর্ষণীয় কালারের এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। তো এখান থেকেও আপনারা 15% কোরবানি ঈদ উপলক্ষে ছাড় পেয়ে যাবেন। এখন যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার 19 সেফটির আপনার ইনভার্টার টেকনোলজির ফ্রিজ। আবার বলছি 19 সেফটির ইনভার্টার টেকনোলজির ফ্রিজ।
আপনারা দেখতে পাচ্ছেন, যার মডেল নাম্বার হলো WFC3D8। আবার বলছি, যার মডেল নাম্বার হলো WFC3D8, যার গ্রোথ ভলিউম হলো 348 লিটার আর নেট ভলিউম হলো 333 লিটার। এটাও অনেক বড় ফ্রিজ। আপনার এনার্জি সেভিংয়ে এগুলো 5 স্টার মার্ক পাওয়া, আর আলট্রা এনার্জি সেভার তো আছেই। এখানে আপনার দেয়াই আছে, আপনার এখানে আপনার স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। আর ভিতরে যদি আপনার ডিপ অংশ খুলে দেখাই, এগুলো অনেক বড় বড় ডিপ। এটা হলো উপরের ডিপ অংশ, আর নিচে হলো নর্মাল অংশ। দেখেন, ডিপ এবং নর্মাল অনেক বড়। বর্তমানে আমাদের শোরুমে এক্সট্রা কিছু অফার চলতেছে। এখানে আমাদের শোরুমের ঠিকানা হলো খান ইলেকট্রনিক্স, জিরানী বাজারে। আমাদের শোরুম এখানে মূলত 3টা। আপনাদের যাদের প্রয়োজন তারা এখানে আসে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও 115% ছাড় তো আপনারা পাচ্ছেন। তো এটার প্রাইস বর্তমানে, এই ফ্রিজের প্রাইস দেয়া আছে হলো 45,490 টাকা। 45,490 টাকা দিয়ে আপনি আকর্ষণীয় কালারের এই 19 সেফটির ওয়ালটন ফ্রিজটি ক্রয় করতে পারেন। এখন আপনাদের যে ফ্রিজটি দেখাবো সেটা হলো মোটামুটি ভালো বিক্রিত ওয়ালটনের ফ্রিজ, 18 সেফটির ফ্রিজ বলে এটাকে। আপনার যার মডেল নাম্বার হলো WFC3C3। এটা মূলত কিন্তু একটা ডিপ ফ্রিজ, আপনার ড্রয়ার ডিপ। এটা আপনার যার গ্রোথ ভলিউম দেওয়া আছে হলো 333 লিটার আর নেট ভলিউম হলো 293 লিটার। আর এগুলো তো আপনার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, আর রেটেড ফ্রিকোয়েন্সি তো 50 হার্টজের। ফ্রিজটির ভিতরে কিন্তু অনেক জায়গা, প্রচুর জায়গা। আপনারা আপনাদের মালামাল রেখে শেষ করতে পারবেন না। তো এটা হলো উপরেরটা হলো ফ্রিজের নর্মাল অংশ। আপনার এগুলো কিন্তু যে নর্মালের যে পকেটগুলো ব্যবহার করা আছে দরজায়, সেগুলো কিন্তু অনেক শক্তিশালী পকেট। এগুলো আপনি সহজে আপনার ভাঙবে না। আর আপনার নর্মালের ভিতরে আপনার একটা ট্রে দেয়া আছে, একটা বাটি দেয়া আছে, তারপরে ডিমের কেস দেয়া আছে। মূলত অন্যান্য ফ্রিজ থেকে ফ্রিজটি আকর্ষণীয় করা হয়েছে। আর ডিপ অংশ দেখলে, ডিপ অংশের ড্রয়ারগুলো দেখাই, ড্রয়ারগুলো অনেক বড় বড় ড্রয়ার। আপনার চাইলেই আপনার অনেক প্রচুর মালামাল আপনি এখানে ফ্রিজ আপ করে রাখতে পারবেন। তো যাদের ডিপ ফ্রিজ, ড্রয়ার ডিপ পছন্দ, তারা এই ফ্রিজটা ট্রাই করতে পারেন। তো বর্তমানে ফ্রিজের প্রাইস, ফ্রিজের দাম হলো বর্তমানে 42,990 টাকা। 42,990 টাকা দিয়ে আপনি আকর্ষণীয় কালারের এই ফ্রিজটা ক্রয় করতে পারেন। আপনাদের আরেকটা জিনিস বলা হয়নি, আমাদের শোরুম থেকে যদি কোনো ফ্রিজ ক্রয় করেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অনেকে বলে না, অনেকে দিতে পারে না। 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 4 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তারপরে 5 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, আর 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন। আপনাদের এর কারণে কোনো কষ্ট করতে হবে না, শুধু আমাদের ফোন দিয়ে জানিয়ে দিবেন। আর শুধু আমাদের কেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেন না কেন, আপনার ফ্রিজটি যে কোনো প্রান্তে গিয়ে বললেই তারা কাজ করে দিবে। এখন দেখাচ্ছি ওয়ালটনের এই পাশে দেখাচ্ছি, এটা হলো 21 সেফটির ইনভার্টার টেকনোলজির ফ্রিজ, যার মডেল নাম্বার দেয়া আছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক কালার। অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, যদি কারো পছন্দ থেকে থাকে তাহলে এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। এই ফ্রিজের দাম হলো 45,490 টাকা।
আপনার এখন দেখাবো ওয়ালটনের সবচেয়ে বেশি বিক্রিত ডাবল ডোর ফ্রিজ। অন্যান্য কোম্পানির চেয়ে আপনার 2 দরজার এত কম দামের ফ্রিজ শুধু ওয়ালটনই দিয়েছে বাংলাদেশের মানুষকে। তো এটা কিন্তু কথা বলার আগে আমি ভিতরে আপনাদের দেখিয়ে দিই ফ্রিজের জায়গা কেমন। এটা হলো ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজের ভিতরের জায়গা। প্রচুর জায়গা, প্রচুর জায়গা। আপনার যাদের প্রয়োজন তারা এই ডাবল ডোর ফ্রিজটি একদম কম দামে পেয়ে যাবেন। ফ্রিজটির কিন্তু আপনার পকেট ব্যবহার করা আছে, অত্যন্ত মজবুত পকেট। আপনার ফ্রিজের যে বডিগুলা আপনার অত্যন্ত আকর্ষণীয় বডি আর এবং ডিজাইন। ভিতরে আপনার প্রচুর জায়গা, আর আপনার চেম্বারগুলো ভাগ করা হয়েছে একদম আপনার সলিড গ্লাস দিয়ে, আপনার স্বচ্ছ গ্লাস। আপনি চাইলেই ফ্রিজটি খুব ভালো করে ব্যবহার করতে পারবেন। আর এত কম দামে ডাবল ডোর ফ্রিজ পাওয়াটাই অনেক কিছু। তো ফ্রিজটি ভিতর অংশ দেখলাম, এখন ফ্রিজটি আপনার বাইরের অংশ দেখি। মূলত ফ্রিজটির একটি ডাবল ডোর ফ্রিজ ওয়ালটনের, যার ভিতরে ডিডি ব্যবহার করা মানে ডিসপ্লে সিস্টেম ব্যবহার করা আছে। এখানে আপনার ডিসপ্লে সিস্টেমে আপনার দুইভাবে আপনি ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজটি আপনি গ্রীষ্ম এবং শীত দুই আপনার ঋতুতে আপনি দুইভাবে ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ফ্রিজটিতে 2টা মোড ব্যবহার করা আছে। এখানে একটা আছে সামার মোড আর একটা উইন্টার মোড। এখানে আপনার শো করবে সেটা। এখানে আপনি ডিসপ্লেতে ফ্রিজের তাপমাত্রা দেখতে পারবেন। ফ্রিজ মানে হলো আপনার ডিপ অংশ, আর রেফ্রিজারেটর মানে আপনার নর্মাল অংশ। আপনি দুইটারই তাপমাত্রা দেখতে পারবেন, আর আপনি নিজে তাপমাত্রা সেট করতে পারবেন। এখানে আপনার সেট করার অপশন দেওয়া আছে, আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। অনেক বাসায় দুষ্টু ছেলেমেয়ে আছে যারা একটু দুষ্টামি করে, তাদের জন্য এখানে চাইল্ড লক সিস্টেম ব্যবহার করা আছে। চাইল্ড লক আপনার সিস্টেম আপনি 3 সেকেন্ড ধরে রাখলে অটোমেটিক ফ্রিজটি লক হয়ে যাবে। আপনার সুপার কুল সিস্টেম, আপনার যদি তাড়াতাড়ি আপনি ঠান্ডা করতে চান, তাড়াতাড়ি ঠান্ডা করতে গেলে আপনার এই ফ্রিজটিতে আমরা একদম দ্রুত ঠান্ডা করতে চাইতেছেন আপনার অল্প সময়ের ভিতর, তাহলে আপনি সুপার কুল সিস্টেমটা ইউজ করতে পারবেন। আর পাওয়ার সেভার, অনেক সময় আপনি চাইতেছেন যে ফ্রিজটি আপনার বেশি কারেন্ট পড়ছে মনে হচ্ছে, বা আমার এখন ফ্রিজটি ব্যবহার করার প্রয়োজন নেই, তাহলে আপনি পাওয়ার সেভিং মোডে দিয়ে রাখলে আপনার ফ্রিজটি অটোমেটিক পাওয়ার সেভ করে দিবে। আর এখানে দেওয়া আছে স্মার্ট টেম্পারেচার কন্ট্রোল। এখানে আপনার টেম্পারেচারটা আপনি কন্ট্রোল করতে পারবেন। কীভাবে? আপনি ইনভার্টার টেকনোলজির মাধ্যমে আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন। তো ফ্রিজটি মূলত আপনার নন ফ্রস্ট একটি ফ্রিজ, ডাবল ডোর নন ফ্রস্ট ফ্রিজ, যার আপনার ইনভার্টার টেকনোলজি ইউজ করা। ইনভার্টার টেকনোলজি ইউজ করার কারণে আপনি ফ্রিজটি একদমই বিদ্যুৎ কম ইউজ করবে, যার ভিতরে আপনি বিএসটিআই অনুমোদিত 5 স্টার রেট পাওয়া এনার্জি রেটিংয়ে, বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত, আর যার মডেল নাম্বার হলো WNI5F3। এখানে কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিয়ে দিছে, আপনার কম্প্রেসার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এখানে আপনার ফ্রিজের মডেল নাম্বার দেওয়া আছে WNI5F3DD, যার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি হলো 250 হার্জের, গ্রোথ ভলিউম হলো 563 লিটার, আর নেট ভলিউম হলো 501 লিটার। এখানে কুলিং টেকনোলজি হিসেবে ব্যবহার করা আছে FECS। কুলিং টেকনোলজিতে ব্যবহার করা আছে FECS টেকনোলজি, আর ম্যানুফ্যাকচার টেকনোলজি তো জার্মানির। এখানে আপনার ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করা আছে, যার কারণে আপনি ফ্রিজটিতে ব্যাকটেরিয়া ফাঙ্গাস আক্রমণ করতে পারবে না। এখানে আপনার স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। আর ফ্রিজটি কিন্তু 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা।
100% কভার কন্ডেন্সার হওয়ার কারণে আপনার ফ্রিজটির স্থায়িত্বটা, লংজিভিটিটা অনেক গুণে বেড়ে যাবে, যার কারণে আপনি ফ্রিজটি নিয়ে আপনার এত দুশ্চিন্তা করতে হবে না। অনেক কোম্পানির ফ্রিজ আছে যারা নিয়ে সেটা অনেক দুশ্চিন্তা করে। ওয়ালটনের এই ফ্রিজগুলা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, টেনশন করবে কোম্পানি, ব্যবহার করবেন শুধু আপনি। তো আজকের মতো এই পর্যন্তই। ফ্রিজ সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যে কোনো পরামর্শ পেতে আমার চ্যানেলটি কমেন্ট করবেন। তো কমেন্ট করলে আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ করে দিব যতটুকু পারি। আর যদি কারো ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ সম্পর্কে, মার্সেল ফ্রিজ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আপনারা বলতে পারবেন। আমরা ওয়ালটন, মার্সেল এবং ওরিয়ন ফ্রিজের ডিলার, তো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।